আসসালামু আলাইকুম বন্ধুরা। বিন্টেজ সাউন্ড সিস্টেম বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো পাইওনিয়ার ব্র্যান্ডের একটি অ্যাম্পলিফায়ার, যার মডেল হচ্ছে SA7500। আমাদের এই অ্যাম্পলিফায়ারটি বিদেশ থেকে সংগ্রহকৃত। আমরা বিদেশ থেকে সংগ্রহ করেছি, বাংলাদেশ থেকে আমরা কোনো অ্যাম্পলিফায়ার সংগ্রহ করি না। অ্যাম্পলিফায়ারটি 70-এর দশকের তৈরি, পাইওনিয়ার ব্র্যান্ডের। অ্যাম্পলিফায়ারটি যদি আপনাদের একটু বডিটা আপনাকে দেখাই, আপনারা একটু দেখেন। পিছনের সাইডটা একটু দেখায় আপনাদের, দেখেন একদম ফ্রেশ। অ্যাম্পলিফায়ারটি কোনো দাগ নেই, সমস্যা নেই, কোনো কিছুই নেই, একদম ফ্রেশ অ্যাম্পলিফায়ার। আমরা যদি এর পাওয়ারটা একটু দেখি, এসি 220 ভোল্ট। আমরা যদি আউটপুটটা দেখি, পার চ্যানেল 40 ওয়াট। বন্ধুরা, আপনারা একটু স্পিকারটা আমাদের দেখাই। স্পিকার এখানে 2 সেট, অর্থাৎ 4 পিস স্পিকার ব্যবহার করতে পারবেন, ব্যবহার করা যাবে। আর কেউ যদি 2 পিস স্পিকার ব্যবহার করতে চায়, সেটাও করা যাবে। পাইওনিয়ার ব্র্যান্ড অনেক ভালো একটা ব্র্যান্ড। আমরা যদি এই অ্যাম্পলিফায়ারটি আপনাদের একটু অন করে দেখাই, আমরা আপনাদের একটু অন করে দেখাই। অন করলাম, আমাদের সমস্ত নবগুলো দেখেন, লাইটে জ্বলে উঠছে, নবগুলো দেখেন, সমস্ত নবগুলো সুন্দর একবার। আমরা যদি আপনাদের একটু গান প্লে করে দেখাই, একটু শোনাই, গানটা প্লে করে শুনে। গানটা বন্ধ করে দিই। বন্ধুরা, কারো যদি পাইওনিয়ার SA7500 এই মডেলের অ্যাম্পলিফায়ারটি পছন্দ থাকে, কেউ যদি নিতে চান, আমাদের এখানে এসে দেখে শুনে অপারেট করে নিতে পারবেন। আর এই মডেল সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে, তাহলে ফোন করে জানতে পারবেন। নাম্বারটি হচ্ছে 019388666057 অথবা 019388661115। এই দুটি নাম্বারে যে কোনো একটা নাম্বারে কল করে আপনারা এই সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। আবার দেখা হবে অন্য কোনো মডেল, অন্য কোনো ব্র্যান্ড নিয়ে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।